আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো গাইজ, যে যেখান থেকে দেখছেন সকলকে মারুফুর রহমান ইউটিউবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন বাটনটি অন করে দেবেন। আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে টেবিল ফ্যান আঁকতে হয়। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি কিভাবে টেবিল ফ্যান আঁকতে হয়। তো চলুন দেখি কিভাবে টেবিল ফ্যান আঁকতে হয়। তো গাইজ, আজকে আমরা এই ভিডিওতে আঁকবো টেবিল ফ্যান। তো কীভাবে আঁকবো আর কি লাগবে তা আমরা দেখে নিচ্ছি। একটি পেন্সিল লাগবে, একটি এগুলো লাগবে, আর একটি হোয়াইট পেপার খাতা লাগবে, ঠিক আছে। আর একটি লাগবে স্কেল। তো কীভাবে আঁকতে হয় তা আমরা দেখে দিচ্ছি। প্রথমে এটার ভিতরে পেন্সিলটা ঢোকাবেন। তো আমাদের লাগানি শেষ। তো এটা ভালোভাবে লাগিয়ে নেবেন, ঠিক আছে। মানে পেস্টটা ঘুরিয়ে ভালো এভাবে, ঠিক আছে, মানে এভাবে খুলতে হয় আর এভাবে ভালোভাবে লাগাতে হয়, ঠিক আছে। তো ভালোভাবে লাগিয়ে, ঠিক আছে। তো এই করবে এই আপনাদের অনুযায়ী, ঠিক আছে, আপনাদের অনুযায়ী মাঝখান বরাবর এমনি গোল করে দিয়ে নেবেন, ঠিক আছে। ঠিক আছে, তো এইভাবে দিয়ে নেবেন। তো এইভাবে দিয়ে নিয়ে, ঠিক আছে, ভালোভাবে দিয়ে নেবেন। ভালোভাবে দিয়ে নেবেন। তো ভালোভাবে হয়ে গেলে পরবর্তীতে এই জায়গাটা ছোটো, যে জায়গাটা করছে না, যে করা হবে সেই জায়গাটা ছোটো করে, ঠিক আছে, খুব ছোটো করে একটু দিয়ে নেবেন। যাই হোক না, আর যদি এটা না দিতে পারেন তাহলে হাত দিয়ে, ঠিক আছে, যে হ্যাঁ, যেটা এই যে আর কি এই জায়গাটা হালকা করে দিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে হালকা একটু বড় করে দিয়ে নেবেন, ঠিক আছে, ভেতরটাই করে দিয়ে নেবেন। দিয়ে নিয়ে পরে হাত দিয়ে ওপর দিকে, ঠিক আছে, এই যে এইভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এই যে একটু হালকা ফাঁকা রেখে এই যে এইভাবে দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এই পাশেও একটু ফাঁকা রেখে তারপর দিয়ে নেবেন। এটা ছোটো হয়ে গেল, হালকাটা বড় করে দিতে হবে। ভালোভাবে মুছে নেবেন। ভালোভাবে মুছে নিয়ে, ঠিক আছে, তারপরে কাজটা করবেন। তো এটা ভালোভাবে দিয়ে নেবেন। হালকা ফাঁকা রাখলে একটু ভালো হয়, তো না রাখলে এখন যদি সুন্দর লাগে কোনো ওটা কোনো এনো তেমন, ঠিক আছে। তো করে নেবেন, তো জালের মধ্যে এইভাবে মানে একটু যেন করা যায়, এই যে চারপাশ দিয়ে করে নেবেন। এটা মনে করবে যেন জালি উপর যেমন জালি দেওয়া থাকে, ঠিক আছে, সেভাবে দিয়ে দিয়ে করবেন, জালির মতো আর কি, যে জালি দিয়ে দেন, ঠিক আছে। তো এটা আমাদের মনে করতে হবে যে জালি, ঠিক আছে, এটা মনে করতে হবে জালি দিয়ে দিলাম, ঠিক আছে। মনে করতে হবে যেগুলো দিলেন সেগুলো, যেটা দিলাম চারপাশ দিয়ে, সেটা মনে করতে হবে জালি। তারপর আমরা আপনার স্কেল দিয়ে
ঠিক আছে, স্কেল দিয়ে তো জিনিস এই পাশ থেকে আমরা দাগ টেনে নিব দুই পাশে। ঠিক আছে, আমরা দুই পাশে দাগ টেনে নেব। দুই পাশে দাগ টেনে নেব। ঠিক আছে, তারপর এদিক দিয়ে একটু দিয়ে নেব। তারপর এই যে এইভাবে এইভাবে দিয়ে নিব। ঠিক আছে, তো আর ভিতর দিয়ে যে একটু ভরাট করে দিলে ভালো হয়। আর দাগটা বা এভাবে চলে গেলে হালকা মুছে দিতে পারেন। এভাবে করে নেবেন। ঠিক আছে, তিনটার ভিতরে এভাবে করে নেবেন। তো আমাদের প্রায় করা শেষ এদিকে, তো করে নেবেন। ঠিক আছে, যে এভাবে করে নেবেন। আর দাগ বাইরে চলে আসলে ঠিক আছে হালকা মুছে নেবেন। ঠিক আছে, তো এভাবে করে নেবেন। আর বাইরে দাগ চলে গেলে এগুলোভাবে মুছে নিতে পারেন। মুছে নিলে ভালো হবে। ঠিক আছে, তো এইভাবে দিয়ে ঠিক আছে এইভাবে দিয়ে তো করে দিয়ে নিতে পারেন। এই যে এইভাবে করে নেবেন। তো আমি যেভাবে দিয়েছি আমার মতন আঁকতে চাইলে এইভাবে আঁকতে হবে। তো বলে যাচ্ছি বাইরে চলে আসলে ঠিক আছে মানে দাগটা মুছে নেবেন। ঠিক আছে, তো এইভাবে করে নেবেন। ঠিক আছে, তো এইভাবে করে নেবেন। আর আমার জায়গা নিতে তো নিচে লিখে দিতে হয়, লিখে দেবেন টেবিল ফ্যান। তো আমি এই পাশে জায়গা থাকার কারণে করা যায়। যাই হোক, নিচে লিখে দেবেন টেবিল ফ্যান। তো আমি এই পাশে লিখে দিচ্ছি টেবিল ফ্যান। টেবিল ফ্যান। ঠিক আছে, তো এইভাবে লিখে দেবেন নিচে টেবিল ফ্যান। ভালোভাবে ভিডিওটা ভালোভাবে স্পষ্ট না আসতে পারে, তো যাই হোক নিচে লিখে দেবেন টেবিল ফ্যান। আমার জায়গাটা একটু এদিকে তো মানে আছে এ পাশে জায়গা। ঠিক আছে, এ পাশে অনেকটা আঁকা হয়েছিল। ঠিক আছে, যাই হোক, তো নিচে জায়গা না থাকলে তো এ পাশে লিখে দিতে পারেন। তো এবার নিচে লেখায় ভালো, তো আমরা আপনাকে দেখিয়ে দিলাম, দেখে দিচ্ছি। তো এই পাশে অন্য একটা আঁকা, তো আমি এ পাশে লিখে দিলাম। ঠিক আছে, তো এইভাবেই মূলত টেবিল ফ্যানটা আমরা তো আঁকতে চাইলে এভাবে আঁকতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিও শেষ করে দিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।